ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আধুনিকতার এই যুগে জীবন হয়ে উঠেছে অনেক সহজ, আর এই আধুনিকতার সাথে আরো একটু স্বাচ্ছন্দ্য যোগ করতে আপনাদের জন্য রয়েছে ওয়ালটন ওয়াশিং মেশিন। যুগের সাথে তাল মিলিয়ে ওয়ালটন ওয়াশিং মেশিন সবসময় আপনাদের জন্য নিয়ে এসেছে সর্বাধুনিক প্রযুক্তি ও ফিচার। আর এরই ধারাবাহিকতায় ওয়ালটন ওয়াশিং মেশিন বাজারে নিয়ে এলো অত্যাধুনিক WWM AFC 90W মডেলটি। সর্বাধুনিক প্রযুক্তি ও ফিচার সম্বলিত এই মডেলটি নজর কাড়বে সবার। সো ভিউয়ার্স, আজকে আমরা রিভিউ করব ওয়ালটনের চমৎকার ও দৃষ্টিনন্দন WWM AFC 90W মডেলের ওয়াশিং মেশিনটি। চলুন তাহলে শুরু করা যাক। শুরুতেই বলে রাখছি, এটি ওয়ালটন ফ্রন্ট লোড ওয়াশিং মেশিনের একটি লেটেস্ট ডিজাইন, যা মাঝারি পরিবারের জন্য একদম পারফেক্ট সলিউশন, কারণ এর ওয়াশিং ক্যাপাসিটি 9 কেজি। এই ওয়াশিং মেশিনে আপনি পাচ্ছেন আপনার পছন্দ ও সুবিধা অনুযায়ী 16টি ভিন্ন ভিন্ন ওয়াশ প্রোগ্রাম, যা দৈনন্দিন সব ধরনের কাপড় ওয়াশের জন্য পারফেক্ট সলিউশন। ওয়ালটন AFC 90W ওয়াশিং মেশিনে রয়েছে DIY ওয়াশ, এয়ার ওয়াশ, ডিলে ওয়াশ, অ্যাড আপ এবং অটোমেটিক ডাইং এর মতন অত্যাধুনিক সব ফাংশন, যা আপনার লাইফকে করে তুলবে আরও সহজ। পছন্দের কাপড়ে দাগ কার ভালো লাগে বলুন, কিন্তু আপনি চাইলেই এখন কাপড়ের কঠিন দাগ নিমেষেই দূর করতে পারেন। AFC 90W মডেলটির স্টেইন ওয়াশ ফাংশন দূর করে কালি, কসমেটিক, কফি, জুস, কেচাপ এবং চকলেটের মতন যে কোনো দাগ খুব সহজেই। বাইরে থেকে ঘরে ফিরে প্রতিদিনের হালকা ধুলোবালি ও ঘামযুক্ত কাপড় খুব সহজেই করে ফেলুন ফ্রেশ এবং ভাঁজমুক্ত। এয়ার ওয়াশ ফাংশনের মাধ্যমে হাতে সময় নেই বা জরুরি কোনো কাজ আছে, কোনো চিন্তা নেই। ডিলে ওয়াশ ফাংশনের মাধ্যমে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো টাইম সেট করে যে কোনো সময়ে যে কোনো ওয়াশ প্রোগ্রাম সেট করতে পারেন। বাচ্চারা তো খেলাধুলা করবেই, কিন্তু খেলতে গিয়ে ওয়াশিং এর সময়ে এলোমেলোভাবে যেন বাটন প্রেস করতে না পারে, এর জন্য রয়েছে স্মার্ট চাইল্ড লক ফাংশন। যে কোনো প্রোগ্রাম চলাকালীন সময়ে এই ফাংশনটি নির্বাচন করলে দরজা আর খুলবে না, আপনি থাকবেন সম্পূর্ণ নিশ্চিন্ত। কাপড় তো ধোয়া হলো, কিন্তু শুকানো নিয়ে চিন্তিত? ঝেড়ে ফেলুন সেই দুশ্চিন্তা, কারণ কাপড় পরিষ্কারের পর সম্পূর্ণরূপে শুকিয়ে নিতে ওয়ালটন AFC 90W মডেলটিতে আছে ফুল ড্রাইং ফাংশন। ভিউয়ার্স, বিদ্যুৎ বিল নিয়ে আমরা কম বেশি সবাই সচেতন, কিন্তু ওয়ালটনের AFC 90W মডেলটির বিদ্যুৎ বিল নিয়ে থাকুন সম্পূর্ণ নিশ্চিন্ত, কারণ 9 কেজির এই মডেলটিতে রয়েছে অত্যাধুনিক ইনভার্টার মোটর, যা নিশ্চিত করে সর্বাধিক বিদ্যুৎ সাশ্রয়। ফলে প্রতি ঘন্টায় প্রতি কেজি ওয়াশে বিদ্যুৎ খরচ হয় মাত্র 32 পয়সা। ওয়ালটন ওয়াশিং মেশিনে পাচ্ছেন 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সর্বোচ্চ 12 বছরের মোটর ওয়ারেন্টি। ওয়ালটনের যে কোনো বিক্রয় কেন্দ্রের মাধ্যমে পাচ্ছেন সহজ কিস্তি সুবিধা, ফ্রি ইনস্টলেশন এবং 27টি ব্যাংকের কার্ডে EMI সুবিধা। তাই নিশ্চিন্তে আজই ঘরে নিয়ে আসুন ওয়ালটনের WWM AFC 90W ওয়াশিং মেশিনটি। বিস্তারিত জানতে আজই চলে আসুন আপনার নিকটস্থ ওয়ালটনের বিক্রয় কেন্দ্রে, অথবা ভিজিট করুন www.waltonbd.com।